কবি রবি ঠাকুরের লেখা 2 বিঘা জমি। শুধু বিঘে 2 ছিল মোর ভুঁই, আর সবই গেছে ঋণে। বাবু বলিলেন, বুঝেছ উপেন, এ জমি লইব কিনে। কহিলাম আমি, তুমি ভূস্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর, মরিবার মতো ঠাঁই। শুনি রাজা কহে, বাপু জানো তো হে, করেছি বাগানখানা। পেলে 2 বিঘে, পস্তে ওদিঘে, সমান হইবে টানা। ওটা দিতে হবে। কহিলাম তবে, বক্ষে জুড়িয়া পানি। সজল চক্ষে করুণ রক্ষে, গরিবের ভিটে খানি। সপ্তপুরুষ যেথায় মানুষ, সে মাটি সোনার বাড়া। দৈন্যের দায়ে বেচি বসে মায়ে, এমনই লক্ষ্মী ছাড়া। আঁখি করি লাল, রাজা গাল, রহিল মৌন ভাবে। কহিলেন শেষে পুরো হাসি হেসে, আচ্ছা সে দেখা যাবে। পরে মাস দেড়ে ভিটে মাটি ছেড়ে বাহির হইল পথে। করিল ডিগ্রি সকলই বিক্রি, মিথ্যা দেনার ক্ষতে। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি। রাজার হস্ত করে সমস্ত, কাঙালের ধন চুরি। মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহগর্তে, তাই লিখি দিল বিশ্ব নিখিল 2 বিঘার পরিবর্তে। সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে, হইয়া সাধু শিষ্য। কত হেরিলাম মনোহর ধাম, কত মনোহর দৃশ্য। ভূধরে সাগরে বিজনে নগরে, যেখানে যেখানে ভূমি। তবু নিশিদিনে ভুলিতে পারিনে সেই 2 বিঘা জমি। হাটে মাঠে বাটে এই মত কাটে, বছর 15-16। একদিন শেষে ফিরিবারে দেশে, বড়ই বাসনা হলো। নম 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি। গঙ্গার তীর সিক্ত সমীর, জীবন জুড়ালে তুমি। অবরিত মাঠ গগন লল্লাট, চুমে তব পদধূলি। ছায়া সুনিবিড় শান্তির নীড়, ছোট ছোট গ্রামগুলি। পল্লব ঘন অম্রকানন, রাখালের খোলা গৃহ। স্তব্ধ অতল দিঘি কালো জল, নিশীথ শীতল স্নেহ। বুক ভরা মধু গঙ্গের বধূ, জল লয়ে যায় ঘরে। মা বলিতে প্রাণ করে আনচান, চোখে আসে জল ভরে। 2 দিন পরে দ্বিতীয় প্রহরে প্রবেশ হলো নিজ গ্রামে। মোরের বাড়ি দক্ষিণে ছাড়ি, রথতলা করি বামে। রাখি হাট খোলা নন্দীর গোলা, মন্দির করি পাছে। তুষাদরু শেষে পৌঁছিনু এসে আমার বাড়ির কাছে। ধিক ধিক ওরে শতধিক, তোর নীলাচ ফুলটা ভূমি। যখনই যাহার তখনই তাহার, এই কি জননী তুমি? সে কি মনে হবে একদিন যবে ছিলে দরিদ্র মাতা। আঁচল ভরিয়া রাখিতে ধরিয়া, ফল ফুল শাক পাতা। আজ পণ্ডিতে কারে ভুলাইবে, ধরেছ বিলাস বেশ। 5 রাঙা পাতা অঞ্চলে গাঁথা, পুষ্পে খজ্জিত কেশ। আমি তোর লাগি ফিরিছি বিবাগী, গৃহহারা সুখহীন। তুই হেথা বসি ওরে রাক্ষসী, হাসিয়া কাটাস দিন। ধনির আদরে গরব না ধরে, এতই হয়েছে ভিন্ন। কোনোখানে লেশ নাহি অবশেষ, সেই দিনের কোনো চিহ্ন। কল্যাণময়ী ছিলে তুমি আই, ক্ষুধাহারা সুধার আসি। যত হাসো আজ, যত করো সাজ, ছিলে দেবী, হলে দাসী। বিদীর্ণ হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি, প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছ একই। বসিতার তলে নয়নের জলে, শান্ত হইল ব্যথা। একে একে মনে উঠিল স্মরণে বাল্যকালের কথা। সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝড়ে রাত্রে নাইক ঘুম। অতি ভোরে উঠি তাড়াতাড়ি ছুটি, আম কুড়াবার ধুম। সেই সুমধুর স্তব্ধ দুপুর, পাঠশালা পলায়ন। ভাবিলাম হায় আর কি কোথায় ফিরে পাবো সে জীবন। সহসা বাতাস ফেলি গেল শ্বাস, শাখা দুলাইয়া গাছে। 2টি পাকা ফল লোভিল ভূতল আমার কোলের কাছে। ভাবিলাম মনে, বুঝি এতক্ষণে আমারই চিনিল মাতা। স্নেহের সে দানে বহু সম্মানে, বারেক ঠেকানো মাথা। হেন কালে হায় যমদূত প্রায়, কোথাও তে এলো মালি। ঝুটি বাঁধা উড়ে সপ্তম সুরে, পড়িতে লাগিল গালি। কহিলাম তবে, আমি তো নীরবে দিয়েছি আমার সব। 2টি ফল তার করি অধিকার, এত তারি কলরব। চিনিল না মোরে, নিয়ে গেল ধরে, কাঁধে তুলি লাঠি গাছ। বাপুছি ভাতে পরিষদ সাথে ধরিতেছিলেন মাছ।
শুনি বিবরণ, ক্রোধে তিনি কন, মারিয়া করিব খুন। বাপু যত বলে, পরিষদ দলে বলে তার শতগুণ। আমি কহিলাম, শুধু দুটি আম ঠিক মাগি মহাশয়। বাবু কয়ে হেসে, বেটা সাধু বেশে, পাকা চোর অতিশয়। আমি শুনে হাসি, আখি জলে ভাসি, এই ছিল মোর ঘটে। তুমি মহারাজ, সাধু হলে আজ, আমি আজ চোর বটে।